হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি হচ্ছে একটি উডপিকার বা কাঠঠোকরা বা যেটাকে বলে। তো আজকের ভিডিওটি হচ্ছে উডপিকার বা কাঠঠোকরা যেটাকে বলে থাকি আমরা গ্রামের ভাষায়। তো সেই পাখিটাকে নিয়ে আজকের ভিডিওটি। সো পাখিটা মারা যাবে এটা আসলে ভাবতে পেরেছিলাম না, বিকজ এটা প্রচণ্ড রাগী ছিল। যদিও আসলে ও জীবন্ত থাকা অবস্থায় ভিডিওটা করতে পারেনি, তারপরেও খারাপ লাগতেছে যে আসলে আমাদের বাসায় আসার পরে পাখিটি এভাবে মারা গেল। সো দ্যাট ইজ, মানে কি বলবো, এটা আসলে খুবই দুঃখজনক একটা বিষয়। বিকজ একটা প্রাণী মারা যাওয়া নিজের চোখের সামনে, এটা কতটা খারাপ বা বেদনাদায়ক সেটা অবশ্যই আপনারা না দেখে থাকলে হয়তো বা বুঝবেন না। সো এটা আসলে আমাদের বাসা আসার পরে মারা যায়। সো মারা যাওয়ার পরে এটাকে এরকম অবস্থায় দেখাচ্ছিল। সরে মারা যাওয়ার কারণেই আসলে শরীরটা কেমন যেন একটা শক্ত শক্ত ভাব হয়ে গিয়েছে। সো আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।